আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জিভে জল আসার মতো একটা রেসিপি করে দেখাবো। সেটা হলো বরই আচার। টক ঝাল মিষ্টি এই আচার দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজা হয়। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে 2টা শুকনা মরিচ, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে নেড়েচেড়ে 2 মিনিট ভেজে নিব। এখানে হাফ কেজি শুকনা বরই গরম পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুই মিনিট ভেজে নিয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। চুলার জাল মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিব। 10 মিনিট পর হাফ কাপ গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট জাল করে নিব। স্বাদমতো লবণ, হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে সব উপকরণ মিশিয়ে নিব। হাফ চা চামচ সিরকা বা সাদা ভিনেগার দিয়ে দিলাম। তাহলে আচারটা 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হবে না বা ছাতা পড়বে না। নেড়েচেড়ে 3-4 মিনিট রান্না করে নিলেই রেডি টক ঝাল মিষ্টি বরই আচার। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিতে লাইক দিয়ে রাখবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।